তীব্র গরমে ডাব খেলে স্বস্তি লাগে, এটা নিশ্চয়ই সবাই একমত হবেন। তবে এটাও সত্যি যে শহরের ভেতরে যখন আপনি এই ডাবের দাম শুনবেন তখন আপনার শরীরটা অস্বস্তিতে ভরে যাবে। এজন্য আমি আর আমার বন্ধু প্রিন্স সিদ্ধান্ত নিলাম যশোরের ভেতর থেকে ডাব কেনা যাবে না, ডাব কিনতে হলে কিংবা খেতে হলে যেতে হবে শহরের বাইরে। তাই অভয়নগরে এক পরিচিত বড় আপা ছিল, তার সাথে আগে থেকেই যোগাযোগ করলাম। সে আশ্বাস দিল এখানে ডাব কমে পাওয়া যাবে। দামটা শুনলে আপনারাও নিশ্চয়ই অবাক হয়ে যাবেন, একটু পরেই দেখতে পারবেন যে এই ডাবের দাম যশোর শহরের ভেতরে কয় টাকা নিত। আমি 60 টাকা করে কিনেছি। তো শুক্রবার সকালে চলে গেলাম আমি আর আমার বন্ধু প্রিন্স তার বাইকে। শহরের রাস্তায় খানাখন্দর দেখা যায়, কিন্তু গ্রামের রাস্তায় খানাখন্দর চোখে পড়ল না। চমৎকার এক পরিবেশ, আলো ছায়ার খেলা, দুধারে সবুজ গাছ, চমৎকার লাগছিল। কোনো ধরনের কোনো বিরক্তি নেই, কোনো ধরনের কোনো ঝাঁকুনি নেই। খুব সুন্দরভাবে আমরা পৌঁছে গেলাম। এবং সবচেয়ে মজার ব্যাপার যেটি, যে এই যে জলাধার দেখছেন দুপাশে, এই জলাধারে বর্ষার সময় পানি একেবারে টুইটুম্বুর ছিল, রাস্তা প্রায় ডুববে ডুববে ভাবে এরকম একটা অবস্থা। এবং রাস্তার দুধারে প্রচুর শাপলা ফুল ফুটেছিল এবং ডিঙি নৌকায় দেখা যাচ্ছিল যে অনেকে শাপলা তুলছে। চমৎকার এক দৃশ্য। যশোর সদর থেকে ডাব নিতে প্রায় 20 কিলো ভিতরে চলে আসলাম আমার এক আপার বাসায়। এই যে আপা ডাব নিয়ে আইছে আমাদের জন্য। যশোরে ডাবের দাম অনেক বেশি, যে কারণে কষ্ট। এই যে দেখেন ডাব, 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 এই যে নারকেল দিছি। আচ্ছা ঠিক আছে, আপা নারকেল নিয়ে আইছে আমার জন্য, ডাব নিয়ে আইছে। সে মুরগি কই? এই যে মোরগ, দেখি একটু মোরগটা দেখি, মাথাটা বের করে দেন। হ্যাঁ এই যে মোরগ, দেখেন ভাইয়ের জন্য কত কিছু নিয়ে আইছে। ডাব হচ্ছে আল্লাহ পাকের বড় নিয়ামত, এর মধ্যে ইলেকট্রোলাইট দিয়েই রেখেছেন আল্লাহ পাক। কত দূর আসলাম এই ডাব নিতে আমি আমার বন্ধু প্রিন্স। বেশি বেশি ডাব খাবেন, ডাব খেলে প্রেশার কন্ট্রোলে থাকে, ডায়াবেটিক্স কন্ট্রোলে থাকে, ত্বক সুন্দর হয়, চুল সুন্দর হয়, যাদের পেট ফাঁপা আছে পেট ফাঁপা রোগ ঠিক হয়। তবে একটা জিনিস, যে এই ডাবগুলো যেরকম কম দামে কেনা হয়েছে সদরের ভেতরে, এই ডাবই অনেক বেশি দাম, যে কারণে এত দূরে আসা। প্রিন্স তাড়াতাড়ি ভরো ভাইয়া। ওই সময় চুল্লা ফালাই দেওয়া যাবে না, থাক ওগুলো এরকম থাক, ওই ফেলে থাক। ও বাস্তা ধরে